আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শাইলাস কুজিন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো স্পেশাল চিকেন কারি। রেসিপিটি খুবই মজার একটি রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আমি রান্নায় চলে যাই। রেসিপিটি করার জন্য আমি 1.5 কেজির একটি চিকেন নিয়েছি। আমি মিডিয়াম ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা রেগুলার কাট করেও কেটে নিতে পারেন। আমার যেহেতু ফার্মের মুরগিতে ছোটো পিস ভালো লাগে, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আমি কিছু মশলা অ্যাড করব। 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন আপনারা। আমি 1 চা চামচ দিয়েছি, হাফ চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আপনারা অবশ্যই ভেজে তারপরে গুঁড়ো করে নেবেন, সেই জিরাটা ইউজ করবেন। 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, 2 টেবিল চামচ সয়া সস এবং 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। এটি আমি ম্যারিনেট করে রাখতে হবে, এই জন্য আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। মেখে আমি একটি স্প্যাচুলার দিয়ে সমান করে এটি 1 থেকে 1.5 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব। আপনারা অবশ্যই এটা ম্যারিনেট করে রাখবেন। ফ্রিজে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে আসলাম। একটি প্যান চুলায় দিয়ে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে চিকেনগুলো মশলা থেকে তুলে আমি প্যানে দিয়ে দিলাম এবং ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এই সময় আপনাদের যাতে মশলাটা না থাকে চিকেনের গায়ে, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। মশলা থেকে তুলে আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিব, উল্টে পাল্টে দিব চিকেনগুলো। উল্টে পাল্টে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 10 মিনিট। এই সময় চিকেন থেকে অসম্ভবভাবে পানি বের হবে, কিন্তু এই পানিটা আমাদেরকে শুকিয়ে নিতে হবে। আমি হাই হিটে এখন রান্না করব আরও 10 মিনিট। উল্টে পাল্টে দিচ্ছি চিকেনগুলো, কারণ চিকেনগুলোকে ভাজা করে নিতে হবে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এসে ঢাকনা তুলে আমি এখন একটি চামচ দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এভাবে নাড়তে আমাকে ভাজা করে নিতে হবে। তেল যখন উপরে ভাসবে এবং চিকেনগুলো যা দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে, এখন আমি তেল ছেঁকে চিকেনগুলো তুলে নিব এবং এই তেলেই রান্না হবে। আমি প্রত্যেকটা চিকেন ভালো মতো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা যত ভাজা হবে চিকেনটা, তত এই খাবারটা টেস্ট বের হবে। এই তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন একটু লাল করে ভেজে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢেকে এটা রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে দিলাম, আস্ত গরম মশলা, 2টি এলাচ, 2টি দারচিনি, 2টি লবঙ্গ দিয়ে দিয়েছি এবং ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি আরও কিছু মশলা এটাতে অ্যাড করব। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি 1/4 চা চামচ লবণ দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটা তেলে কষিয়ে আমি ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভাজা চিকেনগুলো দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। আমি মশলার সাথে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন মশলার একটা কাঁচা গন্ধ চলে যাবে এবং চিকেনটাও মশলার সাথে খুব ভালোভাবে ভাজা হবে। এই দিকটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং এই ক্ষেত্রে যাতে খেয়াল রাখতে হবে কোনোভাবে পুড়ে না যায়।
এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 1 মুঠের মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি একটু মুখটা কেটে নিয়েছি, ঝালটাও বের হবে এবং গন্ধটাও সুন্দর হবে। আপনারাও একটু ফেলে নেবেন। নাড়াচাড়া করে ঢেকে আমি রান্না করব আরও 7-8 মিনিট। 7-8 মিনিট পর ঢাকনা তুলে চামচ দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি হাফ কাপের মতো ঘন দুধ দিয়ে দিয়েছি। আপনারা ঘন করে নেবেন দুধটাকে, হাফ কাপের বেশি দিবেন না। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে মশলার সাথে, গ্রেভিটা চিকেনের সাথে। এবার আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা অবশ্যই দিবেন। চিনিটা দিলে এটা খুবই ভালো একটা টেস্ট আসবে। এবার ঢেকে রান্না করব আমি আরও 10 মিনিট লো হিটে। ঢাকনা তুলে আমি আবার নাড়াচাড়া করে দিব, না হলে মশলাটা নিচে পুড়ে যাবে, প্যানের গায়ে লেগে যাবে এবং তিতা তিতা ভাব চলে আসবে, ভালো লাগবে না। ঢেকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। যখন তেলটা ভাসবে তখন আমি নাড়াচাড়া করে দিব এবং আরও কিছুক্ষণ এটা রান্না করতে হবে। আরও 5 থেকে 7 মিনিট আমি এটা রান্না করব ঢেকে লো হিটে। 7-8 মিনিট পরে আমি সরিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশে চিকেনটা আমি ঢেলে নিয়েছি, উপরে গ্রিন চিলিতে সাজিয়ে দিয়েছি। আমি একটু খেয়ে দেখাচ্ছি। অসম্ভব মজার একটি রান্না, গ্রেভিটা খুবই মজা হয়। এটা আপনারা সাদা পোলাও, সাদা ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হবে। হঠাৎ করে গেস্ট চলে আসলে কোরমা কিংবা রোস্ট না করে এই রেসিপিটা করে দিবেন, দেখবেন যে অসম্ভব প্রশংসা পাবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।